আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। ভিডিওটি শেষে আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। আমি আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকলাম। তবে তার আগে একটি তথ্য জানিয়ে রাখতে চাই, আমাদের গিভ অ্যাওয়ে চলছে। আপনি চাইলে সেখানে পার্টিসিপেট করতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি আমাদের ডেসক্রিপশন বক্স বা প্রথম কমেন্টেই লিঙ্কটি পেয়ে যাবেন, জয়েন করতে পারেন এবং অংশগ্রহণ করতে পারেন। আর মাত্র 2 দিন আছে। 1 তারিখেই আমরা জানিয়ে দিব 5 জন বিজয়ীর নাম এবং 2 থেকে 5 তারিখের মধ্যেই তাদের কাছে উপহার চলে যাবে। সেই উপহারের ছবিও আমরা চেষ্টা করব আপলোড করতে। ভিউয়ার্স, আজকের যে অফারটি নিয়ে কথা বলতে চাই, আসলে আমাদের বিজয়ের মাস প্রায় চলে এসেছে, তাই আমাদের বিজয় অফারও শুরু হয়েছে। বিজয় অফারের প্রথম 7 দিন আমরা একটি প্যাকেজ রেখেছি। সে প্যাকেজে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করলে, অর্থাৎ প্যাকেজগুলো ক্রয় করলে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পাবেন। তবে তারা কি দোষ করলো? যারা আমার শোরুমে এসে প্রোডাক্টগুলো ক্রয় করবে, যারা আমার শোরুমে এসে প্রোডাক্টগুলো ক্রয় করবে তাদের জন্য স্পেশাল একটি করে গিফট থাকবে। এ ছিল আমাদের যে বিজয় অফার, সেই বিজয় অফারের প্রথম 7 দিনের একটি ঘোষণা। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলতে চাই, সে প্রোডাক্টগুলো আপনাদের অনেক ভালো লাগবে। যেমন দেখেন, আমার হাতে যে র্যামটি আপনি দেখছেন, এটি কিন্তু হোয়াইট কালারের র্যাম। হোয়াইট কালারের র্যাম কিন্তু আমাদের অনেকের পছন্দ। অর্থাৎ কিছু মানুষ ডিটারমাইন্ড থাকে যে আমি এই কালারের র্যাম ব্যবহার করবই। আজকে আমার এক দোকানদার ভাইয়ের সাথে কথা হলো, সে আমাকে বলছে যে মেহেদি ভাই, মাঝে মধ্যে কাস্টমাররা এমন কিছু বলে থাকে যে আমার টোটাল ক্যাশিং, আমার মনিটর সব কিছু সাদা রং করে দিতে হবে। তো সেও সেগুলো করে দেয়। আসলে আমার পক্ষে এগুলো করা সম্ভব না। তারপরেও এই যে সাদা র্যাম দেখে কথাটি মনে পড়ে গেল। যারা সাদা র্যাম চান বা হোয়াইট কালারের র্যাম চান, এই র্যামটি নিতে পারেন। যদিও এই র্যামটি কিন্তু কনফিগারেশনে আমি রাখি নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য র্যামটি আমি ভিডিওটিতে শো করেছি। আর চেষ্টা করেছি প্রত্যেকটি প্রোডাক্ট অথরাইজড নেওয়ার। যেমন যে মাদারবোর্ডটি আছে সেটি আসোস ব্র্যান্ডের H510 মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে 10 এবং 11 জেনারেশন দুইটি আপনি সাপোর্ট করাতে পারবেন। এছাড়া অনেক মাদারবোর্ড আছে যেগুলোতে বায়োস আপডেট করলে প্রসেসরের নেক্সট জেনারেশন সাপোর্ট করানো যায়, কিন্তু এই মাদারবোর্ডে সেই ধরনের ঝামেলায় আপনাকে পড়তে হবে না। 3200 মেগাহার্জ, 2666 মেগাহার্জ বা 2400 মেগাহার্জ যে কোনো র্যামই সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। এছাড়া আপনি আপডেট গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারেন এই মাদারবোর্ডে, সেটিও সাপোর্ট করবে। PCI স্লট 4.0 আছে। মাদারবোর্ডে 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্রায় 7800 থেকে 8000 টাকা। বলতে চাই প্রসেসরটি নিয়ে, ইন্টেল Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, যার মডেল 10400। এই প্রসেসরটি রাখা হয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। প্রাইস 15800 থেকে 16000 টাকা। আপডেট প্রাইসের জন্য ওয়েবসাইট ভিজিট করতেই পারেন www.celltech.com.bd। একটি কথা বলতে তো ভুলে গিয়েছিলাম, আপনি কোনো কম্পোনেন্ট সিঙ্গেল অর্ডার করলে আগামী 7 দিনের মধ্যে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না সেলটেক থেকে। সুতরাং আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের স্টকে থাকলে আপনাকে ডেলিভারি চার্জ ছাড়াই আমরা প্রোডাক্টটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, মাদারবোর্ড প্রসেসর নিয়ে বলেছি, র্যামটি নিয়েও বলতে হয়। এখানে 3200 মেগাহার্জের 8GB গেমিং র্যাম আছে। র্যামটির বক্সটি যদি অনেক বড় হতো তারপরে দেখতে আরও ভালো লাগতো, কিন্তু আই থিঙ্ক টিম গ্রুপ এখানে বক্সের পিছনে তেমন ইনভেস্ট না করে প্রাইসটি আপনাদের রিলায়েবল করে দিয়েছে। মাত্র 3800 থেকে 4000 টাকার মধ্যে এই র্যামটি পাচ্ছেন। র্যামটিতে লাইফ টাইম প্রোডাক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যারা একটু গেমিংয়ের দিকে নেশা আছে তারা এই র্যামটি নিতে পারেন। এখন কথা বলতে চাই NVMe নিয়ে। আমাদের অনেকেই জানি না যে NVMeটি কী। বলতে যদি চাই, গ্র্যাজুয়ালি হার্ড ডিস্কের চেয়ে SSDতে স্পিডটি বেশি পাওয়া যায় এবং SSDর চেয়ে M.2তে স্পিড বেশি পাওয়া যায়, M.2 চেয়ে NVMeতে স্পিড বেশি পাওয়া যায়। এখন আমরা অনেকে মনে করি যে 128GB NVMe এর চেয়ে 256GB NVMeতে বেশি স্পিড, কিন্তু তা কিন্তু না। যেমন 4GB র্যামের তুলনায় 8GBতে বেশি স্পিড হয়, তেমন 128GBর জায়গায় 256GB NVMe লাগালেই যে স্পিড ডাবল হবে তা কিন্তু না। এটা জাস্ট এটি একটি মেমোরি বা স্টোরেজ আপনি ডাবল করলে ভালো, কারণ আপনি যত বেশি স্টোরেজ করবেন তত বেশি আপনি প্রোডাক্ট বা তত বেশি আপনি ছবি বা যা কিছু রাখতে পারবেন।
এখন কথা হলো আপনি একটি কাজ করতে পারেন, এই এনভিএমই এর সাথে একটি 320 জিবি বা 500 জিবি হার্ড ড্রাইভ রাখতে পারেন। সেটি হবে খুবই জেন্টেল আইডিয়া, ভদ্র আইডিয়া বা আপনার সময় উপযোগী আইডিয়া। এছাড়া আপনি অন্যভাবেও চিন্তা করতে পারেন, সেটি আপনার বিষয়। আমি কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট নিয়ে কথা বলে ফেলেছি। যে ক্যাসিংটি দেখছেন, ক্যাসিংটি হলো ওভো ব্র্যান্ডের। 4টি ফ্যান আছে, 8 জিবি ফ্যান আছে 4টি। পাশের গ্লাসটি টেম্পার্ড গ্লাস। এখানে পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা ক্যাবিনেট রাখা হয়েছে। সামনের দিকে দেখা যায় ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, উপরের দিকেও দেখা যাচ্ছে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আরও ফ্যান লাগালেও লাগানো যায়। দারুণ ক্যাসিংটি। এছাড়া একটি পাওয়ার সাপ্লাই অ্যাভেঞ্জার্স ব্র্যান্ডের 350 ওয়াট রাখা হয়েছে। টোটাল কনফিগারটি পড়েছে 35,000 টাকা, এবং এই অফারটি আপনি যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাকে 3,060 টাকা অ্যাডভান্স করতে হবে। 7 দিনের মধ্যে আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে যে ডেলিভারি চার্জটি, শুধুমাত্র যে ডেলিভারি চার্জ, এই চার্জটি আপনাকে দিতে হবে না। চাইলে এই কনফিগারটি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন আগামী 7 দিনের মধ্যে, তাহলে একটি আকর্ষণীয় উপহার আপনি পাবেন। আর ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি, তার আগে বলতে চাই আমাদের শোরুমে ভিজিটের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, আইসিটি ভবন, 7 ফ্লোর, 703 নাম্বার শপ, 740 নাম্বার শপ। 7 তলায় উঠে জাস্ট লিফটের অপোজিট পাশে কিন্তু আমাকে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।